হ্যালো ইউটিউব বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমি আজকে আপনাদের একটা টাচ সেন্সিটিভ সিকিউরিটি অ্যালার্ম তৈরি করে দেখাবো। তো এই টাচ সেন্সিটিভ সিকিউরিটি অ্যালার্ম তৈরি করতে গেলে দুটো জিনিস লাগবে। একটা হচ্ছে টাইমার আইসি 555 টাইমার আইসি, আর একটা হচ্ছে বাজার। এই দুইটা মাত্র ইলেকট্রনিক্স কম্পোনেন্ট দিয়ে আমরা খুব সুন্দর একটা সিকিউরিটি সিস্টেম তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে দেখেন, সার্কিট ডায়াগ্রাম অনুসারে আমি কম্পোনেন্টগুলা একটা ব্রেডবোর্ডের সাহায্যে ব্রেডবোর্ডে কানেক্ট করে নিচ্ছি। তো চলুন দেখি আমরা এই 555 টাইমার আইসির যদি আমরা ডায়াগ্রাম দেখি, 8 নাম্বার পিনটা আমরা পজিটিভের সাথে কানেক্ট করে দিব, 1 নাম্বারটা হচ্ছে গ্রাউন্ডের সাথে, এবং 2 নাম্বার পিন থেকে একটা পয়েন্ট বের করে নিয়ে এখানে একটা আমরা টাচ পয়েন্ট তৈরি করব, এবং 3 নাম্বারটা হচ্ছে আমার আইসির আউটপুট। 3 নাম্বার পিন থেকে আমরা একটা কানেকশন বাজারের পজিটিভ টার্মিনালে দিয়ে দিব, আর বাজারের নেগেটিভ টার্মিনালটা গ্রাউন্ডের সাথে কানেক্ট করে দিলে আমাদের প্রজেক্টটি তৈরি হয়ে যাবে। তাহলে চলুন আমরা প্রজেক্টটি ব্রেডবোর্ডে তৈরি করে দেখাই আপনাদের। আমরা এই তারটাকে টাচ পয়েন্ট হিসাবে আমরা ব্যবহার করছি। তাহলে 2 নাম্বার পিন থেকে আমরা টাচ পয়েন্ট বের করে নিব। তো আমাদের সার্কিটটা আসলে কানেকশন দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন সার্কিটে পাওয়ার সাপ্লাই দিয়ে পাওয়ারটা চেক করে নিব। তো আমি যে জিনিস সবসময় আপনাদেরকে বলবো যে কথা, আপনারা সার্কিটে পাওয়ার দেওয়ার আগে সার্কিট ডায়াগ্রাম অনুসারে একটু মিলিয়ে নেবেন, কারণ যদি কোনো পজিটিভের জায়গায় নেগেটিভ কানেকশন হয়ে যায় এবং নেগেটিভের জায়গায় পজিটিভ কানেকশন হয়ে যায়, সেক্ষেত্রে বিভিন্ন আইসি বা অন্যান্য কোম্পানিগুলো অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে রিভার্স বায়াসের কারণে। তো আমরা এখন সার্কিটে পাওয়ার সাপ্লাই দিয়ে সার্কিটটা কাজ করতেছে কিনা আমরা একটু চেক করে নিই। একটা জিনিস লক্ষ্য করেন যে সার্কিটের টাচ পয়েন্টে টাচ করার সাথে সাথে কিন্তু সার্কিটের বাজারের অ্যালার্ম অন হয়ে যাচ্ছে, এবং সার্কিটের মূল পাওয়ার অফ না করা পর্যন্ত সার্কিটের অ্যালার্মটা বন্ধ হচ্ছে না। অর্থাৎ যে মুহূর্তে কেউ এই পয়েন্টে টাচ করবে সাথে সাথে কিন্তু অ্যালার্ম অন হয়ে যাবে। তারপর মূল পাওয়ার অফ না করা পর্যন্ত, অর্থাৎ সার্কিটের পাওয়ার অফ না করা পর্যন্ত বা মেইন পাওয়ারের সুইচ অফ না করা পর্যন্ত কিন্তু অ্যালার্ম বন্ধ হচ্ছে না। তো আপনারা দেখলেন কীভাবে আমরা অত্যন্ত সহজে মাত্র 2টি কম্পোনেন্ট ব্যবহার করে খুব সুন্দর একটা টাচ সেন্সিটিভ অ্যালার্ম তৈরি করে নিলাম। তো যেহেতু আমাদের প্রজেক্ট বোর্ডে কাজ করেছে, সুতরাং আমরা পার্মানেন্টলি এই ধরনের একটা বেরোবোর্ড ব্যবহার করে সার্কিটকে পার্মানেন্টলি আমরা সোল্ডারিংয়ের মাধ্যমে কানেক্ট করে আমরা ব্যবহার করতে পারবো। তো সার্কিটটি আমরা যে জায়গায় ব্যবহার করতে পারবো সেটা হচ্ছে আমরা বিভিন্ন ধরনের ব্রিফকেসের আইসির 2 নাম্বার পিন থেকে কানেকশনটা নিয়ে আমরা ব্রিফকেসের লকের সাথে কানেক্ট করে দিতে পারি। যখনই কোনো অপরিচিত ব্যক্তি ব্রিফকেসের লকে টাচ করবে সাথে সাথে অ্যালার্মটা অন হয়ে যাবে। তাছাড়া আমরা স্টিল আর্মিলা বা এই ধরনের কোনো ইয়েতে, অথবা আমাদের বাসাবাড়ির মেইন ডোরে আমরা যখন বাইরে লক করে যাই, সেই লকের সাথে কানেক্ট করে দিলেও এটা টাচ সেন্সিটিভ অ্যালার্ম হিসাবে খুব সুন্দরভাবে কাজ করবে।
আমার এই প্রজেক্টটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবং প্রায় আমি বিভিন্ন ধরনের মজার প্রজেক্ট আমার চ্যানেলে আপলোড করার চেষ্টা করব। সুতরাং আপনারা সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটা এনাবল করে আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।